হাই এভরিওয়ান, আমাদের টিমের আজ একটা পিসি বানাইতে হইব, কারণ আমাদের খুবই অসুবিধা হয়েছে। পিসি বানাতে যাব, মানে কার পিসি পরে বলা হবে সেসব। তো আমরা ঠিক করেছি আলাদা কম্পোনেন্ট কিনে আলাদা করে বানানো হবে, এটা অ্যাসেম্বল করা হবে। তো সেই জন্য এখন জাস্ট যাব এক জায়গায়, সব মানে দুটো দোকানে, দু তিনটে দোকানে যাবো, সেখানে অল্প অল্প কম্পোনেন্ট সব নেবো। এখানে আমরা এসেছি, এখন ফার্স্ট আমরা নেব গ্রাফিক্স কার্ডটা আর মাদারবোর্ড। তো এই দুটো মেনলি আমরা প্রচুর ঘুরলাম চারদিকে। গ্রাফিক্স কার্ডের দাম এখন বিশাল হাই করে রয়েছে, জানি না কেন প্রাইস হাই করে রয়েছে। তো এখন আমরা এসেছি নেহা মাল্টিমিডিয়া বলে একটা দোকান আছে। তো এটা হচ্ছে একদম রাহালেনের এখানে বাজার কলকাতার সামনে। আমরা ওখানে নেহা মাল্টিমিডিয়াতে দুটো জিনিস নিলাম, একটা হচ্ছে মাদারবোর্ড আর আরেকটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। দুটো নেওয়ার পর আমরা এখন এসেছি জিএস কম্পিউটার। এখানে আমরা দুদিন আগে থেকেই কথা বলে গেছিলাম, আজকেও সকালে এসেছি। আমরা এসে রেট নিয়ে গেছিলাম, এদের কাছে মোটামুটি সব কিছুই রয়েছে, আর অন্যান্যদের যে কম্পারেটিভলি একটু কম প্রাইস, ঠিক আছে। তো এই জিএসে এখন নেবো, এদের ডেলের এক্সক্লুসিভ স্টোরও আছে এদের। তো এখন নেবো আমরা কিছু কিছু জিনিস, একটু ভিড় আছে, আমরা ভাবলাম বাইরে ভিড় এসে করে দাদা যেন 500 কম হয়ে যায় দাদা। যেমনটা তোমরা গোটা ব্লগটাতে দেখলে আমাদের, যে আমরা যেহেতু পিসি মানে আলাদা আলাদা কম্পোনেন্ট কিনে আমি বানা করেছি আমরা, তো তার জন্য অনেক কিছু আমরা আলাদা জায়গা থেকে কিনেছি। তো যেমন আমার যেখানে যেমন প্রাইস কম বেশি পড়েছে সেরকম পড়েছে। আর আমাদের ফার্স্ট গাইডেন্স দুজন দিয়েছে, বলতে গেলে আমাকে মেন ফার্স্ট গাইডেন্স দিয়েছে আমাদের বিপিন দা বলে তার দাদার আছে, সে বিপিন দা। হ্যাঁ, বিপিন দা খুবই হেল্প করেছে যে কোথা থেকে কী নিতে হবে না নিতে হবে, একবার সব জায়গায় কম্পেয়ার করে নিতে প্রাইসের। তো এটা সবাই করে নেবে, নেওয়ার আগে এটা করে নেওয়া খুবই দরকার, ঠিক আছে, নাহলে তোমারই লস হবে আর কিছু না। আর এছাড়া আরেক হেল্প করেছে, যেখানে আমার পিসিটা বিল্ড হলো, জিএস কম্পিউটার বলে যে শপটা, সেই দাদাটা বিভৎস হেল্প করেছে আমাদের। আমরা অলরেডি এর আগে দুদিন গিয়ে তার সাথে কথা বলে এসেছিলাম। তো দাদা আমাদেরকে বলেছে যে এই রেট, আর এই মুহূর্তে খুবই মানে কম্পিউটার কম্পোনেন্টের দাম খুবই মানে বাড়ছে কমছে, অদ্ভুত ব্যাপার। কমছে তো না, মেনলি বাড়ছে। হ্যাঁ, মানে খুব কম দামের জিনিসগুলো অনেকটা দাম বেড়ে গেছে। তো সেই জন্য সেই দাদা বলেছিল যত সম্ভব নিয়ে নিতে, বা মানে রেট চেঞ্জ হচ্ছে সেই হিসাবে নিয়ে নিতে। তো আমরা সেই হিসাবে অ্যারেঞ্জমেন্ট করে নিলাম ব্যাপারটা। সেই দাদা খুবই হেল্প করেছে আমাদেরকে, অনেক কিছু আমাদের ভালো অ্যাডভাইস দিয়েছে যে এই জিনিস তুমি করো, তোমার টাকা বাঁচবে, অনেক আমাদের একটু সেভও হয়েছে তার জন্য। আর তাছাড়া সেই দাদার মানে আমি কি বলবো, আমি দুটো দোকানে গেছিলাম, যেখানে দেখালাম দুটো, একটা জিএস আর একটা হচ্ছে নেহা মাল্টিমিডিয়া। দুজনের কাছেই আমার খুব ভালো লাগলো, দুজনেই বেশ ভালো। হ্যাঁ, আর জিএস কম্পিউটারে তো আমি মানে দাদাকে স্পেশাল থ্যাঙ্কস বলবো, হ্যাঁ, যে খুবই হেল্প করেছে দাদারা। দোকানে জিএস কম্পিউটারে সবাই, ইনফ্যাক্ট ওদের বিহেভিয়ার থেকে শুরু করে সব মানে একদম পুরো দাদার মতন মনে হবে তোমার, যে তোমার নিজেরই দাদা হয়তো তোমাকে গাইড করছে ব্যাপারটাতে। হ্যাঁ, ইনফ্যাক্ট আমাদের পিসিটা যেহেতু কম্পোনেন্ট কয়েকটা বাইরে থেকে কেনা, অন্য দোকান ছিল, সে দাদাই বলেছিল যে তুমি যদি বাইরে কোথাও আরও কম পাও তুমি সেখান থেকে এনে সেই কম্পোনেন্ট আনতে পারো, আমরা বানিয়ে দেবো, কোনো চাপ নেই। তো অনেক কিছু দুটো জিনিস বাইরে থেকে নিয়েছিলাম আমরা, তো সেইগুলো নিয়েও তাতে কোনো অবজেকশন তো করেনি দাদা, করে দিয়েছে। ইনফ্যাক্ট তারপরে আবার একটা এক্সট্রা চার্জ লাগে, যে পিসিটা অ্যাসেম্বল করতে একটা চার্জ নেয়,
সেই চার্জ, তারপরে উইন্ডোজ লোডিং যেটা হয় সেইগুলোর চার্জ কিছুই নেয়নি আমাদের কাছে, সেটা মানে ফ্রি অফ কস্ট করে দিয়েছে। তো সে দাদাকে তো মানে অসংখ্য ধন্যবাদ। আর তো এটাই বলবো, এটা কোনো প্রমোশনাল ভিডিও তো আমি বানাচ্ছি না, এটা আমরা নিজেদের থেকে বানাচ্ছি। এর ব্যাপার হচ্ছে, দেখো আমি একজন বিগিনার ফটোগ্রাফার, আমাদের টিম সবাই বিগিনার আমরা। তো আমরা যে এক্সপিরিয়েন্সগুলো করি আমরা তোমাদেরকে জানাচ্ছি ওই জন্যই। আমার 150 সাবস্ক্রাইবার রয়েছে, হচ্ছে আমার, আমি জানি না ওটা বাড়বে কমবে কীভাবে জানি না, কিন্তু আমার এতটুকু দায়িত্ব বা আমাদের এতটুকু দায়িত্ব আছে যে ধরো যে আমরা যে জিনিসটা এক্সপিরিয়েন্স করছি, যেটা খারাপ হচ্ছে বা ভালো হচ্ছে, সেটা আগেই তোমাদেরকে জানিয়ে দেওয়া, ঠিক আছে? কারণ তোমাদের সাথে এটা ইন ফিউচার হতেই পারে, তো তার জন্য তোমরা একটু সাবধান থাকবে, তোমাদেরও ভালো হবে, ঠিক আছে? বা এর আগেও আমি ভিডিও একটা বানিয়েছিলাম পুরীতে গিয়ে, যে তোমার অনেক রকম পলিটিক্স চলে, প্রবলেম হয় অনেক কিছু, গাইডেন্স পাওয়া যায় না এটসেট্রা। তো সেই জিনিসগুলো, সেই জন্য আমরা একটু হেল্প করতে ইন্টারেস্টেড, বা আমরা মনে করি যে আমরা যে হেল্পটা পাইনি সেটা বাকিদের পাওয়া উচিত। হ্যাঁ, যারা আমাকে ফেসবুকে বা আমাদেরকে যারা আমাদেরকে অ্যাপ্রোচ করো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে, যেখানে হোক, তো তাদের মানে অনেক কিছু জিনিস নিয়ে তাদের জানার থাকে, আমরা জানিয়ে দিই অনেস্টলি। তো সেসব দিক থেকে বলবো যে একটু ভাবনা চিন্তা করে করবে এটা। আর এটা মাথায় রেখো, এটা কিন্তু প্রমোশনাল ভিডিও নয় আমাদের, ঠিক আছে? আমরা কিন্তু প্রমোশনাল ভিডিও করে অ্যাডভার্টাইজমেন্ট করি না, আমাদের কাজ মেনলি ফটোগ্রাফি নিয়ে। আর এছাড়া আমরা যে কিছু ইকুইপমেন্ট কিনি, সেটা ওগুলো আমাদের লাইফ টাইম এক্সপিরিয়েন্স একটা, সরি। তো ব্যাপার হচ্ছে, সেই জন্য সবাইকে বলবো যে এই আমাদের পিসি, এটাতে মোটামুটি আমার সব মিলিয়ে অ্যারাউন্ড আমাদের 70K মতন লেগেছে। খালি তোমার সিপিইউটা, আমরা খালি সিপিইউটাই বিল্ড করেছি, বাকি সব জিনিসগুলো ছিল অলরেডি দেবরাজের কাছে। এছাড়া আর কিছু বলার নেই। আরও হয়তো আমাদের জিনিস আসতে পারে কিছুদিন পর, হ্যাঁ, আরও আসবে এক দুটো জিনিস, তো দেখা যাক সেসব জিনিসগুলো, সেগুলো এলেও ব্লগ হবে, দেখানো হবে নিশ্চয়ই। চলো, আপাতত জন্য টাটা, তারপরে। আর সাবস্ক্রাইব তো কেউ করে কি নিজের মতন করে, আমি কিছু বলি না সেসব, কিন্তু করে দিলে ভালো হয়, লাইক সাবস্ক্রাইব করতে পারো।